বিশ্বকাপ এখনও ঠিকমতো জমে ওঠেনি, কিন্তু এরই মধ্যে চ্যাম্পিয়নের নাম বলে দিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। শুধু তাই নয়, কে কার বিপক্ষে খেলবে, কোন দল কোথায় বিদায় নেবে, এমনকি ফাইনালে কারা মুখোমুখি হবে তাও ভবিষ্যৎবাণী করে ফেলেছেন তিনি। সবচেয়ে অবাক করা বিষয়, তার তালিকায় নেই বর্তমান সময়ের অন্যতম শক্তিশালী দল স্পেন। তাহলে কি আবারও সত্যি হতে যাচ্ছে মার্টিনেজের ভবিষ্যৎবাণী? কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। মাঠে তার দুর্দান্ত গোলকিপিং যেমন আলোচনায় ছিল, তেমনি আলোচনায় ছিল তার আত্মবিশ্বাসী মন্তব্য। কাতার বিশ্বকাপের আগেও তিনি আর্জেন্টিনার শিরোপা জয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন, আর শেষ পর্যন্ত সেটাই সত্যি হয়েছিল। এবার 2026 বিশ্বকাপ শুরু হতেই আবারও বড় এক ভবিষ্যৎবাণী করেছেন অ্যাস্টন ভিলার এই তারকা গোলরক্ষক। তার দাবি, এবারও বিশ্বকাপ জিতবে আর্জেন্টিনা, আর ফাইনালে তাদের প্রতিপক্ষ হবে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল। এক স্পন্সর ইভেন্টে অংশ নিয়ে মার্টিনেজ পুরো টুর্নামেন্টের সম্ভাব্য নকআউট চিত্র তুলে ধরেন। তার মতে, গ্রুপ পর্ব পেরিয়ে আর্জেন্টিনা ও ব্রাজিল ধাপে ধাপে এগিয়ে যাবে ফাইনালে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ফাইনাল গড়াবে টাই ব্রেকারে, আর সেখানেই জয় তুলে নেবে লিওনেল মেসির আর্জেন্টিনা। মার্টিনেজের ভবিষ্যৎবাণীতে কোয়ার্টার ফাইনালে জায়গা পেয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, ইংল্যান্ড, পর্তুগাল, জার্মানি, নেদারল্যান্ডস ও মেক্সিকো। তবে সবচেয়ে বড় চমক হল, স্পেনকে তিনি শেষ 8 তো দূরের কথা, শেষ 16 বাধাও পেরোতে দেখছেন না। তার মতে, স্পেনকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠবে আর্জেন্টিনা। আরও মজার বিষয় হল, সেমিফাইনালে তিনি আবারও আর্জেন্টিনা বনাম ইংল্যান্ড ম্যাচের পূর্বাভাস দিয়েছেন। 1986 সালের স্মৃতি ফিরিয়ে এনে তিনি মনে করেন সেই ম্যাচও গড়াবে টাই ব্রেকারে এবং জয় পাবে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল হারাবে জার্মানিকে। সবশেষে ফাইনালে দেখা হবে দুই ল্যাটিন জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনার, আর সেখানে টাই ব্রেকারে নাট্যকীয় লড়াই শেষে বিশ্বকাপ ট্রফি আসবে আবারও আর্জেন্টিনার হাতে। এখন প্রশ্ন হল, মার্টিনেজের এই ভবিষ্যৎবাণী কি আবারও সত্যি হবে, নাকি বিশ্বকাপ আমাদের জন্য নিয়ে আসবে সম্পূর্ণ ভিন্ন কোনো চমক? সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে টুর্নামেন্টের শেষ পর্যন্ত।